হ্যালো বন্ধুরা, জেবি অ্যাগ্রো অ্যান্ড লাইভস্টকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি ইন্টিগ্রেটেড ফার্ম অর্থাৎ মিশ্র খামারের উপরে দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা দেখেছো এখানে ফার্মার কিভাবে হাঁস, মাছ এবং শূকর পালন করছে। শূকরের ফার্মের যে অতিরিক্ত খাবার সেটা এই ড্রেনের মাধ্যমে চলে যাচ্ছে পুকুরে, আর এই ড্রেন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এই ড্রেন দিয়ে ওই পুকুরে গিয়ে ওই খাবারটি পড়ছে, আর সেই খাবারটি খেয়েই মাছ তৈরি হচ্ছে। এই পর্বের ভিডিওতে আমরা দেখব ফার্মার কিভাবে ঘর তৈরি করেছে, ফার্মে কী প্রজাতির শূকর রেখেছে এবং কটি শূকরই বা আছে, আর শূকরের চেহারাই বা কেমন। ফার্মার যে শূকরের জন্য ঘর তৈরি করেছে, বাইরের দিক থেকে তার দেওয়ালের উচ্চতা 3.5 ফুট এবং ভেতরের দিক দিয়ে তার উচ্চতা 3 ফুট। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ফার্মার তার বাড়ির পাশে শূকরের ফার্মটা তৈরি করেছে। শূকরের ফার্মের বাইরের দিকে ড্রেনটা রাখা হয়েছে, আর শূকরের ফার্মের উপরে চাল হিসাবে টিনের ব্যবহার করা হয়েছে। চলো আমরা ভিতরে গিয়ে দেখি ফার্মের কী প্রজাতির শূকর রেখেছে, কটি বা শূকর রয়েছে এবং শূকরগুলির চেহারাই বা কেমন। এখানে ফার্মার শূকরের প্রজাতি হিসাবে লার্জ হোয়াইট ইয়ার্কশায়ার প্রজাতিটাকে বেছে নিয়েছে। এই প্রজাতির শূকরগুলো খুব ভালো পুষ্টিকর খাবার পেলে দুধ ছাড়ার পরে 6 থেকে 7 মাসের মধ্যে 90 থেকে 100 কেজি হয়ে যায়। এই লার্জ হোয়াইট ইয়ার্কশায়ার প্রজাতির শূকরের গ্রোথ ঘুংরু, টিএনডি এবং ঝাড়শুক প্রজাতির শূকরের থেকে তুলনামূলক অনেকটাই ভালো। আমরা আগের ভিডিওতেই বলেছি ফার্মারের বর্তমানে 40টা শূকর রয়েছে, তার মধ্যে 8টা ফিমেল, 2টো মেল, 9টা পিগলেট এবং 21টা কাটিংয়ের জন্য মাল রেডি হচ্ছে। ফার্মার খাবার হিসাবে শূকরগুলোকে কী খাওয়াচ্ছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যেহেতু শূকরের যে অতিরিক্ত খাবার সেটা পুকুরে গিয়ে মিশছে, তাই ফার্মার এখানে পরিষ্কার খাবার দিয়েই ফার্মটা পরিচালনা করছে। ফার্মার মূলত নিজেই শূকরের জন্য খাবার তৈরি করে, কিন্তু কখনো কখনো বাজার থেকে কিনতে পাওয়া যাওয়া ম্যাশও শূকরদের খাওয়ায়। ফার্মার যে 21টা শূকর মাংসের জন্য তৈরি করছে সেগুলোকে এখনও খাসি করেনি। অত্যাধিক গরম পড়ার জন্য এখনও খাসি করা হয়নি। তবে নতুন ফার্মার বন্ধুদের জন্য বলবো, শূকরের ছোট বয়সে খাসি করাটাই বেশি ভালো, কিন্তু শূকরকে যে কোনো বয়সেই খাসি করা যায়। বড় বয়সে খাসি করলে একটু পরিশ্রমটা বেশি হয়। আজ ফার্মটিতে একটি শূকরের বাচ্চা দিয়েছে। ওই শূকরটি এইটা নিয়ে তৃতীয়বার বাচ্চা দিল। এইবার 18টা মতো বাচ্চা দিয়েছিল, তার মধ্যে 16টা জীবিত আছে। বাচ্চা যাতে চাপ খেয়ে না মরে তার জন্য ফার্মার সুন্দরভাবে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। শূকর সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাছাড়া শূকর এবং শূকর ফার্ম সংক্রান্ত বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ। খুব শীঘ্রই ফিরে আসছি শূকর সংক্রান্ত পরবর্তী ভিডিও নিয়ে।